আর কবুতর হিসাবে আমি এত বেশি দামি টামির খবর আমি অভিজ্ঞতা আমার নেই। তবে এই যে গোলা কবুতর, জালালি কবুতর, দেশি কবুতর যেটা, এরা 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয় এরকম, এদের মধ্যে থাকলে একটি মানুষ এরকম দিয়ে যদি শুরু করে, আমি এই জন্যই বলতেছি দেশি কবুতরের কথা, কারণ আমাদের আবহাওয়ার সাথে এদের মিল আছে, সহজ অন্যান্য আক্রান্ত হয় না, সে কারণে বেশি ওষুধের পিছনে, ডাক্তারের পিছনে দৌড়াদৌড়িও করতে হয় না। তো সেই হিসাবে এটা দিয়ে শুরু করলে সে কিছু প্রাথমিক ধারণাটা পাবে কবুতর সম্পর্কে। আর ইদানিং আমি যদিও উপজেলা বা কোনো স্বাস্থ্যকেন্দ্রে যাই নাই, যোগাযোগও রাখি নাই, তবে ইদানিং শুনতেছি যে ইউনিয়ন পর্যায়ে বা থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে স্বাস্থ্য এবং পশুপালনের, পশু চিকিৎসার বিভিন্ন রকমের সুবিধাগুলো সরকার